হাই গাইস, আজকে আবার আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নিউ প্রোডাক্ট ওয়ার্লপুলের ফ্রিজ 467 লিটারের। দেখুন, ভিতরে দেখেছেন কালারটা পুরো ব্ল্যাক কালার ফিনিশ, কিউ নিউ লুকস। এটা হলো আপনার চিলার ট্রে, প্লাস এর মধ্যে যেটা র্যাক্সগুলো দেখছেন এটা ফুড বাস্কেট, আর নিচে দুটো যেটা দেখছেন এটা ভেজিটেবল। দুটো কম্পার্টমেন্ট আলাদা আলাদা করা আছে। আর এদিকে দেখেন ডোর ম্যানেজমেন্টে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে র্যাক্স আছে। এটা সাথে এক ট্রে আর ডিপ ফ্রিজের দুটো র্যাক্স পাচ্ছেন। আর এটা হলো মুভেবল আইস ট্রে, যেটার মধ্যে আইস আপনি জমাতে পারবেন, টুইস্টার। এবার দেখুন বাইরের লুকসটা দেখুন, কি সুন্দর ফিনিশ স্টিল। আর এটা যেটা দেখছেন প্যানেল আছে, ওয়াইফাই উইথ এআই টেকনোলজি দিয়ে অপারেট করতে পারবেন। 10 বছরের ওয়ারেন্টি উইথ 3 স্টার। আজকের জন্য এতটাই, থ্যাংক ইউ।